গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই তোমাদের বিগিনার্স ইংলিশ বইটা হাতে নিয়ে নাও। বইটা হাতে নিয়ে পেজ নাম্বার 41 বার করো সবাই। পেজ নাম্বার 41-এর 14 নাম্বার কোয়েশ্চেনে দেখো কি দিয়েছে। রিডিং ফর প্লেজার। রিডিং ফর প্লেজার মানে কি? রিডিং ফর প্লেজার মানে হচ্ছে আনন্দের জন্য কিছু পড়া। যেরকম তোমরা কার্টুন দেখো না নাকি মজার জন্য, ঠিক সেই রকম আনন্দের জন্য, কিছু মজা লাগার জন্য আমরা এখন এই ছোট্ট একটা গল্প পড়ব। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ সবাই। ছবিটাতে কি দেখতে পাচ্ছ? একটা গাছের নিচে অনেক লোকেরা বসে আছে। বসে কি করছে দেখো, পাখিরাও আছে আর একটা কুকুরও আছে। ওরা গাছের নিচে, আমি এর আগে বলি, আমাদের যখন গরম লাগে, অনেক রোদ দিলে আমরা কি করি? কেউ রোদে থাকতে ভালোবাসি নাকি? সবাই ভাবি একটু ছায়াতে বসি। ঠিক সেই রকম অনেক রোদের দিন হবে ওই দিন, সবাই ছায়াতে বসে আছে। বসে কি করছে দেখো, কেউ নারকেল জল খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ পাখিদেরকে দেখছে। পাখিরাও একে একের সঙ্গে কিছু কথা বলছে। কুকুরটাও ছায়াতে বসে আছে। এখন চলো দেখি কি লেখা আছে। 14 রিডিং ফর প্লেজার। ইটস এ হট সামার ডে। এটা একটা কি দিন ছিল? এটা একটি গরম দিন ছিল। দ্য সান ইজ শাইনিং ব্রাইট। রোদের অনেক তাপ ছিল, অনেক উজ্জ্বল হয়ে রোদটা উঠেছিল। এভরি ওয়ান ইজ ফিলিং দ্য হিট। সবাই রোদের গরমটা অনুভব করছিল। পিপল আর ড্রিঙ্কিং কোকোনাট ওয়াটার, হ্যাভিং আইসক্রিম অ্যান্ড টেকিং রেস্ট আন্ডার দ্য শেড অফ এ ট্রি। মানুষরা কী করছে? ডাবের জল খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, অনেকেরা গাছের নিচে বিশ্রাম করছে। আমরাও দেখবে গরম থাকলে তোমরাও সবাই আইসক্রিম খেতে অনেক ভালোবাসো, কিংবা কোনো জুস খেতে। ঠিক সেই রকম এইখানে অন্যরাও গরমের মধ্যে ডাবের জল খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, কেউ কেউ গাছের নিচে বসে আরাম করছে। এখন এই ছবিটা দেখো কি দেখতে পাচ্ছ? আবার দুটো পাখি দেখতে পাচ্ছি, ওরা কিছু কথা বলছে। ওরা কি বলছে চলো দেখে নিই। Two birds are sitting on the branch of a tree. They are very thirsty. They are unable to find water anywhere. দুটি পাখি গাছের ছায়াতে বসেছিল। ওরা অনেক তৃষ্ণার্ত ছিল, ওরা কোথাও জল খুঁজে পাচ্ছিল না। ওরা একে অপরকে কি বলছিল দেখো। প্রথম পাখিটা কি বলছে? ও আই অ্যাম সো থার্স্টি। ও কি বলছে? ও আমি বড়ই তৃষ্ণার্ত, অনেক জল তৃষ্ণা পাচ্ছিল। আর একটা পাখি কি বলছে দেখো? মি টু। ওইটাও বলছে আমিও। পিপল আর হ্যাভিং কোকোনাট ওয়াটার ম্যারিলি। ও কি বলছে আবার দেখো? লোকেরা অনেক আনন্দের সঙ্গে নারিকেল জল খাচ্ছে। বাট উই ডোন্ট গেট ইভেন ওয়াটার টু ড্রিঙ্ক। ও গড হেল্প আস। বলছে কিন্তু আমরা তো জলটুকুও পাচ্ছি না খাওয়ার জন্য। হে ভগবান, আমাদেরকে সাহায্য করো। মানুষেরা দেখো অনেক কিছু খাচ্ছে আর ওরা কিছুই পাচ্ছে না খাওয়ার জন্য। এখন দেখো ওই পাখিদের কথা আরেকজন কেউ শুনছিল। চলো পড়ি। এ লিটিল গার্ল ইজ স্ট্যান্ডিং আন্ডার দ্য ট্রি অ্যান্ড লিসেনিং টু দেয়ার ডিসকাশন। একটি ছোট্ট মেয়ে গাছের নিচে দাঁড়িয়ে ওই পাখিদের আলোচনাগুলি শুনছিল। She is feeling sorry for them and is rushing back home to bring them a bowl of water. ওই মেয়েটি ওদের কথা শুনে অনেক দুঃখিত বোধ করে ও দৌড়ে ওর বাসায় গিয়ে একটি বাটিতে করে জল এনে ওদেরকে দিল। She brings a bowl of water and places it under the tree. ও একটা বাটিতে করে জল এনে গাছের নিচে রেখে দিয়েছে। The birds see the bowl of water and come down and refresh themselves with that water. পাখিরা জলটি দেখে দৌড়ে নিচে এসে জলটি খেয়ে নিজেদেরকে ওরা সতেজ করলো। They are very happy and fresh now. ওরা জলটি খেয়ে নিজেদেরকে সতেজ করে আর অনেক খুশি হয়েছে। They thank the little girl for her kindness. ওরা ওই ছোট্ট মেয়েটিকে ওর এই ব্যবহারের জন্য ধন্যবাদ দিল। She goes back happily and tells her mother about the incident. মেয়েটি বাড়িতে ফিরে গিয়ে ওর মাকে এই পুরো ঘটনাটা বলল। Mother is very happy to hear that and appreciates her for her good deed. মেয়েটির মা গল্পটা শুনে খুবই খুশি হলেন এবং মেয়েটিকে এই ভালো কাজের জন্য মেয়ের অনেক প্রশংসা করলেন উনি। She tells her that people should always help others in need. তারপর মা মেয়েকে কি বলেছেন দেখো? মানুষের সব সময় অন্যের প্রয়োজন, তাই সাহায্য করা উচিত।
তোমরা এই ছোট্ট গল্পটি থেকে কি শিখেছো? সবসময় সবাইকে সাহায্য করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো এই স্পেলিংগুলো তোমরা শিখবে আর খাতায় লিখবে। লার্ন দ্য স্পেলিংস: সামার, শাইনিং, এভরিওয়ান, ড্রিঙ্কিং, থার্স্টি, আনএবল, এনিওয়্যার। লিসেনিং, ডিসকাশন, বাউল, রিফ্রেশ, কাইন্ডনেস, ইনসিডেন্ট, অ্যাপ্রিসিয়েট, অলওয়েজ। আমি এগুলার ফটো দিয়ে দিব, তোমরা দেখে লিখবে, খাতায় লিখে তোমাদের যে যা স্কুল গ্রুপে পাঠাবে। আজকের জন্য এতটুকুই। থ্যাংক ইউ।